ফ্যান আপনারা বলতেই পারেন ফ্যানের দাম এত কেন, তাহলে বুঝতে পারবেন জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। বাকি আছে কি? তবে আমার রিকোয়েস্ট থাকবে রিটেল শপদের জন্য আপনাদের ওয়েবসাইটের মধ্যে ফেক লিস্টিংগুলি না করাটাই ভালো। আপনারা হয়তো বাড়তি কাস্টমার আনার জন্য এই জিনিসটি করেন, কিন্তু যখন কেউ প্রোডাক্ট কেনার জন্য আপনার শপে গিয়ে দেখবে যে প্রোডাক্টটি নাই, তখন সে সেকেন্ডবার হয়তো আপনার শপে আর যাবে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রায় 5 মাস আমাদের চ্যানেলে কোনো ভিডিও নেই। বিশ্বাস করেন এতে আমার কোনো হাত নেই। Noctua ফ্যান থেকে নিয়ে শুরু করে Asus মাদারবোর্ড, Strix গ্রাফিক্স কার্ড, Phanteks এর কেস, Nzxt কুলার আর AMD প্রসেসর। ইন্টেল ইউজার আবার খেপে যাবেন না, কিন্তু বাজারে এখন 12th জেন আসেনি, অ্যাটলিস্ট একদিন বাকি আছে। সেই কুখ্যাত বিখ্যাত AMD প্রসেসরটি হচ্ছে Ryzen 9 5950X 16 কোর 32 থ্রেড। প্রসেসরটি আমরা পেয়ার আপ করছি ROG X570 Crosshair Hero 8 মাদারবোর্ডটির সাথে, যার দাম খুব একটা বেশি না, মাত্র 50,000 টাকা। এই পিসির ওনার হচ্ছেন একজন গেমিং কন্টেন্ট ক্রিয়েটর, তার ইউটিউবে একটি চ্যানেলও আছে। তিনি একটু ক্যামেরা শাই হওয়াতে ইন্টারভিউর জন্য তাকে ক্যামেরার সামনে আনানো যায়নি। এই পিসিটি তার ড্রিম পিসি। এই পিসির সবকটি প্রোডাক্ট তার ইন্ডিভিজুয়ালি কালেক্ট করতে হয়েছে। তিনি এই পিসি দিয়ে মেইনলি গেমিং করবেন, স্ট্রিমিং করবেন, ওই ফুটেজ আবার রেকর্ড করবেন এবং তা এডিট করবেন। এই হচ্ছে মোটামুটি তার পিসির পারপাস। সিস্টেম ড্রাইভ হিসেবে ইউজ হচ্ছে একটি 980 প্রো, আর স্টোরেজের জন্য ব্যবহার হচ্ছে একটি 970 ইভো এবং একটি 870 ইভো, 1 TB ইচ। র্যাম হচ্ছে G.Skill Trident Z 3600 MHz, মোড হচ্ছে 32 GB, মানে হচ্ছে 4টি স্টিক। এই বিল্ডের সাথে আসলে 32 GB র্যাম আমার একটু কমই মনে হয়। 64 বা 128 GB হলে হয়তো শরীর আরেকটু বায়ু আসবে। আর আমাদের কেস হিসেবে ছিল Phanteks Entho Evolv X, মোটামুটি বেশ প্রিমিয়াম কোয়ালিটির একটি কেস। Entho Evolv বেশ পপুলার, বাট বাংলাদেশে Entho Evolv X খুব বেশি একটা নেই। ফুল কেসটি হচ্ছে অ্যালুমিনিয়াম বিল্ড, আর এই কেসের সব থেকে ভালো সাইডটা হচ্ছে এই কেসের যে কেবল ম্যানেজমেন্ট, যে ব্যাক সাইডটা, এই সাইডটাতে ফুললি পার্টিশন করা, খুব ইজিলি যে কেউই খুব ভালো রকম কেবল ম্যানেজমেন্ট করতে পারবেন এই কেসে। আর এর ওপরে শ্রাউড থাকাতে কেবলগুলিও দেখা যায় না। মোটামুটি কোনো এক্সপার্ট না হলেও ইভেন আপনি কেবল ম্যানেজমেন্ট যদি নাও করেন, তারপরেও এই কেসে কেবল দেখার মতো কোনো অপশন আসলে নেই। ফ্যান এই বিল্ডে ব্যবহার করা হচ্ছে Noctua Chromax 140 PWM ফ্যান। একটি ফ্যানের দাম 3000 টাকা, তো 4টি ফ্যান মোট 12,000 টাকা। আসলে Noctua ফ্যান দিয়ে এটি হচ্ছে আমার প্রথম বিল্ড। আমি নিজে পার্সোনালিও আসলে কখনো Noctua ফ্যান ইউজ করিনি, আর আমাদের চ্যানেলেও Noctua দিয়ে কোনো বিল্ড এর আগে করা হয়নি আমার মতে। আপনারা বলতেই পারেন ফ্যানের দাম এত কেন, তাহলে একটু গুগল করে নেবেন Noctua কি জিনিস, তাহলে বুঝতে পারবেন জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। সেই পিসটা বিল্ড করতে বাংলাদেশে বেশ পপুলার একটা শপে যায়। তারা বলে তাদের কাছে সব কম্পোনেন্টই আছে, কিন্তু গিয়ে দেখে আসলে কিছুই নাই।
এবং তার কিছুদিনের মধ্যেই শুরু হয় মাদারবোর্ড, পিএসইউ, জিপিইউ এর শর্টেজ। তার ভাষ্যমতে তাকে ব্যাপক প্যারা খাইতে হয়েছে একটা একটা করে পার্টসগুলি জোগাড় করতে। গত 1-1.5 বছরে যারা পিসি বিল্ড করেছেন, বাজেট কম হোক আর বেশি হোক, মোটামুটি আই গেস সবার এক্সপিরিয়েন্সই সিমিলার। আসলে শর্টেজটা শুধু বাংলাদেশে না, শর্টেজটা একদম ওয়ার্ল্ড ওয়াইড। কি আর করা যাবে বলেন? কুলার হিসাবে ইউজ হচ্ছে Nzxt Kraken Z73। মোটামুটি এটি X73 এর সিমিলার, জাস্ট এটাতে একটি ডিসপ্লে অ্যাডেড। এটি একটি 360mm রেডিয়েটরের কুলার, আর এরকমের একটি প্রসেসরকে ঠান্ডা রাখার জন্য 360mm এর নিচের আসলে যে কুলারগুলি সেগুলি খুব বাকি আছে কি? গ্রাফিক্স কার্ড। এই দুর্মূল্যের বাজারে এই বিল্ডের ওনার খুব কষ্ট করে একটি Rog Strix 38 ম্যানেজ করেছে, কিন্তু সে খুবই চেষ্টা করেছে একটি 3080 Ti ম্যানেজ করার জন্য। 3080 Ti ম্যানেজ হলে বেশি ভালো হতো, বাট হি আলটিমেটলি ফেলড। যাই হোক, তাও খুব খারাপ না। টোটাল বিলটা অ্যাসেম্বল করার পরে দেখতে বেশ চমৎকার লাগছিল, কিন্তু সাইড প্যানেলগুলি অতিরিক্ত টিন্টেড হওয়ার কারণে ভেতরের ভিজিবিলিটি খুবই লো। আমি এই বিল্ডের ওনারকে সাজেস্ট করব ভেতরে একটি লাইট বার ইউজ করার জন্য। বাট অনেকেই হয়তো বা ডার্ক সিস্টেম পছন্দ করেন, তার জন্য এটি একটি পার্সোনাল প্রেফারেন্স হতে পারে। তবে আমার রিকোয়েস্ট থাকবে রিটেল শপদের জন্য আপনাদের ওয়েবসাইটের মধ্যে ফেক লিস্টিংগুলি না করাটাই ভালো। আপনারা হয়তো বাড়তি কাস্টমার আনার জন্য এই জিনিসটি করেন, কিন্তু যখন কেউ প্রোডাক্ট কেনার জন্য আপনার শপে গিয়ে দেখবে যে প্রোডাক্টটি নাই, তখন সে সেকেন্ডবার হয়তো আপনার শপে আর যাবে না।
আমরা পিসি বিল্ডার বাংলাদেশ থেকে আসলে সব বিল্ড করি না, কিন্তু একটি পিসির পিছনে যখন আমরা দেখি এত বেশি প্ল্যানিং থাকে, এত বেশি প্যাশন থাকে, তখন আসলে সেগুলো ইগনোর করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আশা করছি এখন থেকে রেগুলার বিল্ড ভিডিও আসতে থাকবে, বাজেট বিল্ড, এনথুজিয়াস্ট বিল্ড, হাই এন্ড বিল্ড, কাস্টম লুক বিল্ড, এমন অনেক কিছুই হবে যা কেউ দেখেনি আগে, অ্যাটলিস্ট আমাদের চ্যানেলে। টাটা।